হ্যালো এভরিওয়ান, চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে, আমের আইসক্রিম। আইসক্রিম সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বড়রা সবাই। এটা খেতে খুবই টেস্টি। তোমরা চাইলে এটা বাড়িতেও বানাতে পারবে। চলো তাহলে এটাকে এখন খোসাটা ছাড়ানো যাক। আমার এই রেসিপিটার ফুল ভিডিও দেওয়ার সুযোগ হয়নি। এবার যখনই আমি এই আমের রেসিপিটা বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।